নমস্কার বন্ধুরা, চুমকি কুকিংয়ে সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আজকে আমি তৈরি করব সয়াবিনের একটি রেসিপি। ভীষণই মজাদার, জিভে জল আনার মতো একটি রেসিপি। খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। এটি ফ্রাইড রাইস বা গরম গরম রুটির সঙ্গে খেতে কিন্তু বেশ ভালোই লাগে। তাহলে চলো প্রথম থেকে ভিডিওটি দেখে নিই। এখানে প্রথমে গরম জল নিয়েছি। গরম জলের মধ্যে দিয়ে দিয়েছি নুন দিয়ে দিলাম সোয়া চাংট, দিয়ে বেশ কিছুক্ষণ বয়েল করে নিলাম। তারপর সোয়া চাংটগুলো তুলে নেব। গরম জল থেকে তুলে নিচ্ছি। তুলে নিয়ে ঠান্ডা করে সয়াবিনের গায়ে যে জলগুলো আছে খুব ভালোভাবে চিপে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম আদা রসুন একটু পেস্ট, সয়া সস, চিলি সস, গ্রিন চিলি আর গোলমরিচ গুঁড়ো। এবার দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার, দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এর মধ্যে দিয়ে দিয়েছি আমি সামান্য লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছিলাম, আর কর্নফ্লাওয়ারটা কম হয়েছিল তাই আবার দিয়ে দিয়েছি। এবার কড়াই তেল গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে সয়া চাংটগুলো ভেজে নেব। এক পাশ কিন্তু ভাজা হয়ে গেছে। এবার উল্টে পাল্টে দুই পাশই ভেজে তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। পরপর আমি একইভাবে বাকি যে সয়া চাংটগুলো আছে সেগুলো ভেজে নেব। খুব ভালোভাবে ভেজে নিতে হবে। ভেজে নিয়ে তুলে নিচ্ছি। খুব সহজ এই রেসিপিটা, চটজলদি কিন্তু হয়ে যায়। এবার তেল থেকে তুলে নিচ্ছি। এবার এখানে আমি একটি মশলা তৈরি করে নিব। এর মধ্যে দিয়ে দিব 1 চামচ পরিমাণ সয়া সস, 1 চামচ পরিমাণ চিলি সস, 1 চামচ পরিমাণ গ্রিন চিলি সস। এবার একটু জল দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর এদিকে আমি একটি কড়াই বসিয়ে দিয়েছিলাম। এর মধ্যে দিয়ে দিয়েছি তেল। এখানে আমি সাদা তেল ব্যবহার করেছি। এবার আদা কুচি ও রসুন কুচি ও কাঁচা লঙ্কা কুচি খুব ভালোভাবে ভেজে নিলাম। তারপর টুকরো করে রাখা পেঁয়াজ ও ডুবো ডুবো করে রাখা ক্যাপসিকাম ও টমেটো হাই আঁচে ভেজে নিতে হবে। 1 মিনিট ভেজে নেওয়ার পর এর মধ্যে যে মশলাটা তৈরি করে রেখেছিলাম সেটা অ্যাড করে নিলাম। করে হাই আঁচেই 1 মিনিট খুব ভালোভাবে জাল করে নেওয়ার পর সামান্য পরিমাণ অল্প জল দিয়ে নিলাম। জল দিয়ে কিছুক্ষণ জাল করে নেব। জাল করে নেওয়ার পর এখানে কর্নফ্লাওয়ারের জলটাও কিন্তু অ্যাড করে দিয়েছি। তারপর যে সয়া চাংটগুলো ভেজে রেখেছিলাম এটা অ্যাড করে দিলাম। দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে ধনেপাতা কুচিগুলো ওপর দিয়ে 2 থেকে 3 মিনিট ঢাকনা দিয়ে রাখবো। তারপর ঠান্ডা হয়ে গেলে সার্ভ করে নেব। খেতে কিন্তু বেশ ভালোই লাগে। তো বন্ধুরা, কেমন হয়েছে কমেন্টে জানিও। ভালো লাগলে আমার এই চ্যানেলটি লাইক, শেয়ার ও এই চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।